যে কোনো ধরনের ভাইরাসের সংক্রমণ, কোল্ড কফ এবং ফ্লু থেকে বাঁচতে এই রেমেডিটি একবার সেবন করে দেখুন। এটি তৈরি করা যেমন সহজ, কিন্তু এটি কাজ করবে ততটাই বেশি। এর কার্যকারিতা আপনি প্রথম দিন সেবনেই টের পাবেন। তবুও আপনাকে এটা টানা 7 দিন সেবন করে যেতে হবে। যে কোনো বয়সের মানুষ যে কোনো অবস্থায় এটি সেবন করতে পারবেন। এবং আপনি যদি কখনো সংক্রমিত হন তাহলে অবশ্যই এই ড্রিঙ্কটি সেবন করবেন। এই ড্রিঙ্কটি পান করলেই আপনার দেহে যে ধরনের ভাইরাসের সংক্রমণই হয়ে থাক না কেন, সেই ভাইরাস একদম দুর্বল হয়ে পড়বে। টানা 7 দিনে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবেন। কোল্ড কফ অথবা ফ্লু থেকে বাঁচতে এই রেমেডিটি চমৎকার কাজ করবে। শুধুমাত্র আপনাকে সঠিক নিয়মে এটা প্রস্তুত করতে হবে। আর কখন কতটুকু পরিমাণ সেবন করবেন তা অবশ্যই এই ভিডিওতেই জেনে নিন। হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল ফ্যামিলি লিমিটেড। পরিবার ও স্বাস্থ্য বিষয়ক যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই রেমেডিটি আমরা 2টি স্টেপে তৈরি করব। প্রথম স্টেপের জন্য আমাদের শুধুমাত্র একটি লেবু দরকার, কিন্তু এই লেবুটাকে এমনভাবে শোধন করে নেব যাতে এই লেবুর ত্বকে কোনো ধরনের কোনো রাসায়নিক বা কীটনাশকের যে প্রভাব, যেগুলো স্প্রে করা হয় লেবু গাছে, তার কোনো প্রভাব যেন এতে না থাকে। এর জন্য আমরা একটি উপায় করব। একটি বলে নিতে হবে পরিষ্কার পানি, এবং এই পরিষ্কার পানি যদি হাফ গ্লাস থেকে 1 গ্লাস হয়ে থাকে তাহলে এতে 1 চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দেব। যদি বেকিং সোডা ঘরে না থাকে তাহলে শুধুমাত্র খাবার লবণ 1 চা চামচ পরিমাণ দিয়ে দিন। এই খাবার লবণ এবং পানির মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিয়ে লেবুটাকে এর ভেতরে ডুবিয়ে দিতে হবে। তারপরে এটাকে 10 মিনিট পর্যন্ত রেখে দিন। 10 মিনিট পরে খুব ভালো করে ঘষে ঘষে এটা পরিষ্কার করে তারপরে আবারও একটু পরিষ্কার পানি দিয়ে ধুয়ে মুছে নিতে হবে। এখন এই লেবুটি ঔষধে ব্যবহারের জন্য উপযোগী হয়েছে। প্রথমে আমরা লেবুর রসটা নিংড়ে বের করে নেব। লেবুর রসটা বের করছি, কিন্তু এই লেবুর রসের যে স্পেসিফিক বা বিশেষ যে উপকার রয়েছে সেগুলো সম্পর্কে আপনাদের একটু ধারণা দিয়ে দিচ্ছি। যাদের প্রচণ্ড রকম কফ কাশি অর্থাৎ কোল্ড কফের সমস্যা রয়েছে তারা সম্পূর্ণ সুস্থ হতে পারবেন শুধুমাত্র এই রেমেডি এবং এই লেবুর রস পানের মাধ্যমে। এই লেবুর রস আপনার ফুসফুসের ইনফেকশনকে দূর করতে পারে। কারো কারো ফুসফুসের ইনফেকশন থেকে ফুসফুসে স্পট পড়ে যায়, সেক্ষেত্রে এই লেবুর রস চমৎকার কাজ করবে। আর যখন আমরা এই লেবুর রস দিয়ে এই রেমেডিটি প্রস্তুত করব তা অনেক বেশি কার্যকরী হবে। আপনি যদি লেবুর রস সেবন করতে পারেন তাহলে সেই লেবুর রসে যে ভিটামিন সি রয়েছে তা আপনার দেহের ক্যান্সার কোষ যাতে গঠন হতে না পারে সেই দিকে খেয়াল রাখবে। শরীরে কোনো ধরনের টিউমার হয়ে থাকলে সেই টিউমারের ক্যান্সার সেলকে বা ক্যান্সারের যে কোষ থাকে তাকে একেবারে নষ্ট করে দেবে। লেবু বুক জ্বালা পোড়া বা আলসার প্রতিরোধ করতে সাহায্য করে। এমনকি যাদের ওজন অত্যন্ত বেশি হয়ে যাচ্ছে তারা ওজনকে নিয়ন্ত্রণের জন্য এটি সেবন করতে পারেন। এছাড়া আমাদের দেহে প্রতিনিয়ত টক্সিন জমছে, এই টক্সিনকে প্রতিদিন শরীর থেকে বের করে দিতে কাজ করে লেবুর রস। যদি আমরা প্রতিদিন দেহ থেকে টক্সিন বের করে দিতে পারি তাহলে আমাদের দেহের প্রতিটি অর্গ্যান সুস্থ থাকবে। লিভার, হার্ট এবং কিডনির পাথর নিয়ে আপনাকে কোনোদিন চিন্তা করতে হবে না। জটিল বা ক্রনিক কিডনি রোগ এড়াতে পারবেন যদি সবসময় আপনার দেহ থেকে টক্সিন অপসারণ করতে পারেন। এটি রক্ত পরিশোধন করে, ব্লাড ভেসেলসকে একদম ঠিকঠাকভাবে কাজ করতে সাহায্য করে। কখনো আপনার দেহে কোলেস্টেরল জমবে না এবং ধমনী বা আর্টারিতে কখনো ব্লকেজ তৈরি হবে না। এমনকি যাদের হাড় জয়েন্ট পেশির ব্যথা রয়েছে বা আর্থ্রাইটিসের রোগী তাদের জন্যও কিন্তু লেবুর রস সমান উপকারী। অনেকগুলো উপকারের কথা আপনারা জেনেছেন। আশা করছি যে বুঝতে পারছেন কেন এই রেমেডিতে লেবুকে ব্যবহার করা হচ্ছে। এই লেবুর রসটা আমি আলাদা করে রেখে দিচ্ছি। এবারে আমরা চলে যাব দ্বিতীয় ধাপে। দ্বিতীয় ধাপে এই লেবুর খোসা অর্থাৎ লেমন পিলটাকে কিভাবে ঔষধে ব্যবহার করা যায় সেই উপায় নিয়ে আমরা
কাজ করব। লেবুর খোসাগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এই লেবুর খোসার মধ্যে রয়েছে পেকটিন, ক্যালসিয়াম, ভিটামিন সি, ফাইবার এবং খনিজ উপাদান। যাতে দেহে খারাপ কোলেস্টেরল জমতে না পারে তার জন্য লেবুর খোসা চমৎকার কাজ করে। এর মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকার কারণে এটি আপনার হার্টকে ভালো রাখবে এবং কখনো রক্তচাপ বাড়তে দেবে না। লেবুর খোসায় থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেক গুণ বাড়িয়ে দেবে। এতে এত পরিমাণ ফাইবার রয়েছে যে এর আঁশ আপনার অন্ত্র অর্থাৎ পেটকে পরিষ্কার রাখবে, হজমে সাহায্য করবে এবং পেটের ফোলা ভাব প্রতিরোধ করবে। পেটের ফোলা অর্থাৎ অ্যাবডোমেন যাদের বড় হয়ে যায় তাদের জন্য এটি চমৎকার কাজ করতে থাকে। সেই সঙ্গে যাদের কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের সমস্যা রয়েছে, অর্শের মতো অবস্থা তৈরি হয়েছে, তারা লেবুর খোসা যদি সেবন করতে পারেন তাহলে খুব ভালো ফল পাবেন। এটি ওজন কমাতেও কাজ করে, এমনকি ডায়াবেটিস নিয়ন্ত্রণে চমৎকার কাজ করে। সবসময় আপনার দেহের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকবে। এটি হাড়কে মজবুত করে। হাড়ের বা জয়েন্টের যে ব্যথা হয়ে থাকে তা কখনোই হবে না। এমনকি এই লেবুর খোসা আপনার ত্বক পরিষ্কার করতে, ত্বকের বলিরেখা দূর করতে এবং বার্ধক্যের ছাপ ত্বক থেকে দূর করতে খুব ভালো কাজ করে। এবারে নিয়ে নিচ্ছি লবঙ্গ। লবঙ্গ ফুসফুসের যে কোনো ধরনের ইনফেকশন দূর করতে সাহায্য করবে। লবঙ্গটা নেওয়ার আগে অবশ্যই এটাকে খুব ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন। লবঙ্গের মধ্যে প্রচুর পরিমাণ ধুলোবালি থাকে। পরিষ্কার ধুয়ে নেওয়া লবঙ্গ আপনি যখন এই রেমেডিতে ব্যবহার করবেন তখন এই লবঙ্গের উপকারী গুণগুলো আপনার দেহের অন্তত 24টি রোগ দূর করতে সাহায্য করবে। নিশ্চয়ই অবাক হয়ে ভাবছেন যে একটা মাত্র লবঙ্গ আপনার 24টি রোগ দূর করবে। এটা একেবারেই সত্য। আয়ুর্বেদের ম্যাট্রিয়া মেডিকা বলছে লবঙ্গ কফ কাশি অর্থাৎ কোল্ড কফ সারাতে চমৎকার কাজ করে। সেই সঙ্গে এটি আপনার ফুসফুসের ইনফেকশন দূর করে আপনার দেহের রক্তকে পরিষ্কার রাখে, রক্ত সঞ্চালনকে ঠিক রাখে, একই সঙ্গে হাড়, জয়েন্ট, পেশির ব্যথা, দাঁতের ব্যথা সহ যে কোনো ধরনের ব্যথাকে প্রতিরোধ করে। সেই সঙ্গে ডায়াবেটিস প্রতিরোধ করে, হাড় শক্ত করে, শরীরের ফোলা কমায়, লিভারের কার্যকারিতা বাড়ায়, ত্বকের সংক্রমণ সারাতে কাজ করে, জ্বরের প্রকোপ কমায়, আর্থ্রাইটিসের যন্ত্রণা কম করতে সাহায্য করে, মুখের যে কোনো রোগ এবং মুখের দুর্গন্ধকে দূর করতে পারে, আপনার যে কোনো ধরনের ভাইরাসের প্রতিরোধ করতে কাজ করে। এটি বায়ো অ্যাক্টিভ উপাদান রয়েছে যার কারণে এটি অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করতে থাকে। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ রয়েছে এবং হেপাটোপ্রোটেক্টিভ সহ আরও অনেক ধরনের বায়ো অ্যাক্টিভ উপাদান রয়েছে। এই কারণেই যকৃতর যে কোনো সমস্যা, কলেরা ইত্যাদি থেকে আপনি বেঁচে যাবেন। যে কোনো ধরনের ইনফ্ল্যামেশন হলে অর্থাৎ প্রদাহ হলে তা থেকে বাঁচবেন। এটি রক্ত পরিশোধন করে, ঘন ঘন পিপাসা লাগলে তা প্রতিরোধ করতে পারে, খাবারের রুচি বৃদ্ধি করে, হজম ক্ষমতা অনেক গুণ বাড়িয়ে দেয়, যে কোনো ধরনের ব্রণ কম করতে সাহায্য করে। এটি গোপন দুর্বলতাকে দূর করে এবং শরীরের স্ট্রেস বা উৎকণ্ঠাকে একেবারে কমিয়ে দেয়। যাদের রাতে ভালো ঘুম হয় না তাদের জন্য চমৎকার কাজ করে। এই লবঙ্গ এই লেবুর খোসার মধ্যে দিয়ে দিচ্ছি 5টি। এমন একটি পাত্রে নিতে হবে যেখানে আপনি 4 গ্লাস পরিমাণ পানি যোগ করতে পারবেন। 4 গ্লাস বিশুদ্ধ পানি দিয়ে এটাকে আঁচে বসিয়ে দিচ্ছি। গ্যাস ফ্লেম এমনভাবে রাখবেন যেটা খুব হাই নয় আবার একেবারে লো নয়, এমন তাপমাত্রায় রাখতে হবে যাতে এটা ফুটতে শুরু করে। এটি ফুটতে শুরু করলে অর্ধেক না হওয়া পর্যন্ত আপনি অপেক্ষা করবেন এবং অবশ্যই ঢেকে রেখে দেবেন। ঢেকে এটাকে ফোটাতে থাকবেন। অর্ধেক হয়ে গেলে গ্যাস ফ্লেম থেকে নামিয়ে এটাকে একটু ঠান্ডা হতে দিন, কিন্তু ঢাকনাটা সরানো যাবে না। ঢেকে অন্তত 10 থেকে 15 মিনিট অপেক্ষা করুন। তারপরে একটি কাচের জারের ভেতরে একদম স্টেইনারে ছেঁকে নিয়ে নিতে হবে। ছেঁকে যে জুসটি আমরা পেলাম তার সঙ্গে প্রথমে যে লেবুর রসটি বের করে রেখেছিলাম সেই লেবুর রসকে যোগ করে দিচ্ছি। এখন এই রেমেডিটি প্রস্তুত হয়ে গেছে। এবারে আমরা জানব কিভাবে আপনি সেবন করবেন। এই রেমেডিটি একটি কাচের জারে ভালো করে মুখ বন্ধ করে টানা 3 দিন পর্যন্ত আপনি রেফ্রিজারেটরে সংরক্ষণ করতে পারেন। কিন্তু
আপনি প্রতিবার সেবনের আগে অবশ্যই এটাকে হালকা গরম পানির সাথে মিশিয়ে সেবন করবেন। কোন বয়সের মানুষ কতটুকু পরিমাণ সেবন করবেন? যদি আপনার বয়স 18 থেকে তদূর্ধ্ব হয়ে থাকে তাহলে আপনাকে অন্তত পক্ষে 10 থেকে 15 চা চামচ পরিমাণ সেবন করতে হবে। আর যদি বয়সের চেয়ে কম হয়ে থাকে তাহলে এর চেয়ে ধীরে ধীরে মাত্রাটা কমিয়ে নিয়ে সেবন করবেন। 18 থেকে তদূর্ধ্ব ব্যক্তিরা 10 থেকে 15 চামচ নিজের বয়স, উচ্চতা, ওজন অনুযায়ী এর সমপরিমাণ হালকা গরম পানির সাথে মিশিয়ে পান করুন। প্রতিবার রাতে ঘুমাতে যাবার আগে এটি পান করবেন। কিন্তু এই রেমেডি সেবনের 3 ঘন্টার মধ্যে দুধ এবং দুধ জাতীয় কোনো খাবার খাবেন না। রেমেডিটি টানা 7 দিন সেবন করে যাবেন। প্রথম দিন উপকার পেলেও আপনাকে টানা 7 দিন পর্যন্ত সেবন করতে হবে। এবং এই রেমেডিটি যে কোনো বয়সের যে কোনো মানুষ সেবন করতে পারেন। আপনার ভাইরাল ইনফেকশন, কোল্ড কফ এবং সেই সঙ্গে ফুসফুসের যে কোনো ধরনের ইনফেকশন থেকে বাঁচতে রেমেডিটি অবশ্যই সেবন করে কমেন্ট করুন কি উপকার পেলেন। সেই সঙ্গে ভিডিওটির বেশি বেশি শেয়ার করে দিন, লাইক দিন, কমেন্ট করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।